ও বন্ধুরা দেখো এখানে অনেকগুলো খেলনা। ওয়াও! খেলনার উপরে তো কাদা লেগে আছে, দেখো সবুজ কালারের কাদা। এক এক করে সবকে পরিষ্কার করতে হবে, দেখতে পাচ্ছ তোমরা। ডাইনোসর এটি। ওয়াও, এটাও ডাইনোসর বড়। এ তো কি উড়ুক। মাছ। ওয়াও, হাতি। হাতি। ও শার্ক। ওয়াও, এ তো সিংহ। সিংহ রাজা। চলো এক এক করে সবকে পরিষ্কার করব। ও এতগুলো খেলনা এখানে। ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছো। ওয়াও, ট্রাক রয়েছে, বুলডোজার আছে, সুপার কার আছে, রেড বাসও রয়েছে, স্কুল বাসও রয়েছে। ওয়াও, ভেরি গুড, ভেরি নাইস। ওহো। ও বন্ধুরা দেখো এখানে অনেকগুলো খেলনা রয়েছে, খেলনার উপর অনেক বালি ময়লা জমে রয়েছে, এদেরকে এক এক করে ক্লিয়ার করবো আমরা। ওহো, দেখো এখানে ট্রাক আছে, ড্রাম্পার আছে, রোড রলার রয়েছে, ওয়াও মিক্সার ট্রাক রয়েছে। দেখতে পাচ্ছ সব কনস্ট্রাকশন করার জন্য যে গাড়িগুলো ব্যবহার হয় সেই গাড়ির খেলনা ছোট ছোট দেখতে পাচ্ছ তোমরা, রোড রোলার এটি। ওয়াও গাইস, অনেক অনেক সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগছে। দেখো এদিকে, ওয়াও ওয়াও ওয়াও, বড় জেসিবি। ওয়াও গাইস, টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, চিতা, ক্র্যাবস, কাঁকড়া, लायन, वाओ এলিফ্যান্ট। ও হো হো গাইস দেখো, ডাম্পার भी है, সুপার কার भी है। ও অনেক কিছু রয়েছে বন্ধুরা, চলো চলো। ওয়াও গাইস দেখো এখানে কি আছে, ও জলের পাইপ। ওয়াও গাইস, চলো এই জলের পাইপ দিয়ে জল আসবে, পানি আসবে, এইটা দিয়ে গাড়িগুলো পরিষ্কার করবে এক এক করে। হো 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 গাইস, ওয়াও ভেরি নাইস, ভেরি গুড। ওহো গাইস দেখো এখানে এর উপর গাড়িগুলো আমরা এখানে নিয়ে এসে এখানে আমরা ক্লিয়ার করবো এই পাইপ দিয়ে। ওয়াও গাইস দেখতে পাচ্ছ এখান দিয়ে আসছে, মাটির নিচ দিয়ে এই পাইপটি এসছে, এখানে দিয়ে জল দিয়ে আমরা পরিষ্কার করবো। ওয়াও গাইস, চলো এক এক করে আমরা গাড়িগুলো এর উপর নিয়ে আসি, চলো চলো চলো। ওহো, ও বন্ধুরা দেখো, ও সুপার কার, জেসিবি, ওয়াও ডাম্পার, ওয়াও ভেরি নাইস, গুড। ওহো, ও বন্ধুরা দেখো ট্রাক, ও ভেরি নাইস, ও এলিফ্যান্ট। ওয়াও গাইস দেখো এখানে অনেকগুলো অ্যানিমাল ধুলো লেগে রয়েছে, এগুলো পরিষ্কার করতে। ওয়াও জলের পাইপ। ওয়াও গাইস, ওয়াও দেখো এই পাইপ দিয়ে জল আসবে আর এই জল দিয়ে আমরা এই অ্যানিম্যাল ও ট্র্যাকগুলোকে ধুইব। বেলুনও রয়েছে দেখতে পাচ্ছ। ও ভেরি গুড, ভেরি নাইস, অনেকগুলো অ্যানিম্যাল রয়েছে, এক এক করে সব পরিষ্কার করব। ओ फ्रेंड्स, यहाँ देखो, वो वाओ, कार, एनिमल। वाओ, लेकिन एनिमल और कार के ऊपर देखो बहुत सारा मिट्टी है, इसको क्लियर करना पड़ेगा। ये क्या है? वाओ गाइस, ट्रैक्टर। वाओ जेसीबी, वेरी नाइस। वाओ देखो, 3 मुंह वाला डायनासोर, इसको भी क्लियर करूँगा। वाओ ये क्या है? वाओ, ये तो रॉयल बंगाल टाइगर। ओ ये तो ब्लू डायनासोर है। चलो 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 गाइस, एक एक करके सबको क्लियर करेंगे। হো হো বন্ধুরা দেখো এখানে অনেক খেলনা রয়েছে, খেলনা গাড়ি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ স্পোর্টস কার এগুলো। এই খেলনার উপরে অনেক মাটি জমে রয়েছে, নোংরা লেগে গিয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন কালার, ব্লু কালার, হলুদ কালারের রয়েছে, কালো কালারের রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই চারিদিকে কতগুলো অ্যানিম্যাল রয়েছে। ও ও জেসিবি আছে। ওয়াও গাইস দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো খেলনা রয়েছে চারিপাশে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, ক্র্যাবস রয়েছে, লায়ন আছে, এলিফ্যান্ট রয়েছে। ও গাইস তোমরা আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি অবশ্যই লাইক করে দাও। সুপার কারও রয়েছে, ডাইনোসরও রয়েছে। সো বন্ধুরা চলো এক এক করে আমরা দেখতে পাচ্ছ আমাদের স্পট এই এখানে পাইপ রয়েছে, এই পাইপ দিয়ে জল আসবে, এই জল দিয়ে আমরা এখানেই এর উপরে আমরা গাড়িগুলো পরিষ্কার করব। স্পোর্টস দেখতে পাচ্ছ স্পোর্টস কারগুলো অনেক ময়লা লেগে গিয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই যে স্পট রয়েছে দেখতে পাচ্ছ, এই পাইপ আছে, এই পাইপ দিয়ে জল আসবে আর এই এখান দিয়ে মাটির নিচ দিয়ে এখান দিয়ে জল আসবে। ওকে, এই পাইপের উপর আর এখানে আমরা গাড়িগুলো পরিষ্কার করব। সেখানে রেখে দিলাম এটি। চলো স্পোর্টস কারগুলো এক এক করে আমরা এই স্পটে নিয়ে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটি রেড স্পোর্টস কার, খুবই সুন্দর দেখতে, ধোয়ার পরেই বুঝতে পারবো। নেক্সট ফর্মুলা কার বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটি লাইক করে দাও। ওয়াও নেক্সট আছে বন্ধুরা আমাদের ব্লু রেসিং কার আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখতে এটি। চলো এটি তো আমরা স্পটে নিয়ে চলে আসলাম, ভেরি নাইস। নেক্সট ইয়েলো রেসিং কার আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা স্পটে নিয়ে আসবো, খুবই সুন্দর দেখতে, ধোয়ার পরে আরও খুবই সুন্দর দেখতে লাগবে। কালো রেসিং কার তোমরা দেখতে পাচ্ছ পুরো ময়লা জমে গেছে, এটাও পরিষ্কার করতে হবে।
ওয়াও বন্ধুরা, আমরা সব নিয়ে চলে এসেছি দেখতে পাচ্ছ। সো চলো এবার আমরা পাইপটা নেবো, পাইপের জল দিয়ে আমরা এই গাড়িগুলোকে পরিষ্কার করবো। সো জল নিয়ে আসছি দেখতে পাচ্ছ, আমি নাড়া দিচ্ছি, জল চলে এসছে অলরেডি। ওয়াও, তোমরা দেখতে পাচ্ছ ব্লু কালারটি আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ফর্মুলা কারটি পরিষ্কার করছি। ও এটিও ফর্মুলা কার পরিষ্কার হয়েছে। রেড কারকে ধরেছি এবার। ওয়াও, রেড কার হয়ে গেছে, ইয়েলো কালার হয়ে গেছে প্রায়। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারটিও আমরা পরিষ্কার করে নিচ্ছি দেখতে পাচ্ছ বন্ধুরা। এক এক করে আমরা 5টি গাড়ি স্পোর্টস কার সবই কমপ্লিট হয়ে গেছে প্রায়। খুবই সুন্দর দেখতে, তোমরা দেখতে পাচ্ছ।